ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই বিকাশ অ্যাপস থেকে বাট গেম খেলে কিভাবে 100 টাকা নেবেন। তো হয়তো সবার কাছে এই মেসেজটি গেছে, তো আমার কাছেও আসছে, দেখতে পাচ্ছেন আমি শাটারটা ডাউন করার পরে এই যে এখানে আসছে যে গেম খেলে লেনদেন করুন। তো প্রতি 1000 জন পাচ্ছেন 100 টাকা করে বোনাস। তো এটা প্রতিদিনই কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, এটা দেখতে হলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে আসার পর এখন আমি এটা কতটুকু সত্য আসলে সেটা দেখাই। তো আমি সরাসরি আমার ফেসবুকে চলে যাই। তো ফেসবুকে গেলে আপনারা এখানে দেখতে পারবেন ফেসবুক তার অফিসিয়াল পেজে আজকে একটা পোস্ট করছে। তো সেখানে লেখছে যে বাট গেম খেলে প্রতি 1000 জন পাবেন এই যে 100 টাকা করে। তো দেখতে পাচ্ছেন 100 টাকা করে 1000 জন পাবেন। তো এটা দুপুর 1টায় ঘোষণা করবেন, মানে আমি যদি আজকে কমপ্লিট করেন তো আগামীকাল দুপুর 1টায় এটা দেখানো হবে। তো এটা থাকবে হচ্ছে 7 মে 2021 পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন, তো এটা এই লিঙ্কে গেলে আপনি দেখতে পারবেন যে কে কে উইন হয়েছে আজকে, কে কয়জন পাচ্ছেন। তো ভিউয়ার্স, এভাবে আপনি দেখে নেবেন এখান থেকে। তো তারপর দেখেন আমি সরাসরি চলে যাচ্ছি, আমি বিকাশ অ্যাপসে চলে যাই। তো বিকাশ অ্যাপসে যাওয়ার পরে এরপরে দেখাই আমি আপনাদেরকে বাকিটা। তো বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি, আমি বিকাশ অ্যাপসে যাই আমি সিম্পলভাবে এখানে। তো ভিউয়ার্স, বিকাশ অ্যাপসে আমি পিন দিয়ে আমি এটা লগ ইন করে দিলাম। তো বাট গেম খেলার জন্য আপনি সিম্পলভাবে এখান থেকে, তো ভিউয়ার্স বাট গেম খেলার জন্য সিম্পলভাবে আপনি যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন মোর নামে একটা অপশন। তো এই মোর অপশনটিতে প্রেস করবেন, তারপর নিচের দিকে এসে এখানে দেখবেন যে চলে এসেছে। ভিউয়ার্স দেখতে পাবেন এখানে লেখা আছে যে 100 টাকা জিতে নিন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখন আমি এখানে যে গেমস লেখা আছে যে অপশনটিতে, তো এই অপশনটিতে চলে যাব। দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে উপরে দেখতে পারবেন বাট গেম নামে যে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। এইবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদের এটা গেমটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে নেট কানেকশন কিন্তু অবশ্যই লাগবে, যেহেতু আপনি অ্যাপস ইউজ করতেছেন। তো এখানে একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার জন্য আপনারা একটু অপেক্ষা করবেন। তো লোডিং নেওয়ার পর এখানে দেখবেন যে খেলুন নামে একটা অপশন আসছে। তো এটা সিলেক্ট করলে এই পাশে আরেকটা লেখা, তো আমরা এই খেলুনে, এই পাশের এই খেলুনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে যে গেম শুরু করুন যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে 3 লাইভ ফ্রিতে দেওয়া হবে এটা যখন প্রথম খেলতে যাবেন। তো আমার এখানে ফ্রিতে রয়েছে, তো আমি ওকেতে ক্লিক করলাম। তারপর দেখেন আস্তে এখানে গেমসটা এখানে হচ্ছে স্ক্রিনের উপর ক্লিক করলে আপনার এই বারটা উপর দিয়ে উঠবে। তো এইভাবে খেলতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা হ্যান্ডের চিহ্ন দিয়ে তারা দেখিয়ে দিচ্ছে। তো আমি যদি এখন এখানে প্রেস করি, প্রেস করলেই গেমসটা শুরু হয়ে যাবে। দেখেন শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে আপনি কয়েন, যত কয়েনটা আর্নিং করবেন, কয়েনে ক্লিক করে কয়েন আর্নিং করবে। যে কয়েনে লাগলে দেখেন কয়েন আমার যোগ হয়ে যাচ্ছে। তো যত কয়েন আর্নিং করবেন তত হচ্ছে টপে যাবেন। তো আর এই যে বোমগুলো দেখতে পাচ্ছেন, এই বোমগুলোতে লাগলে মাইনাস যাবে। তো দেখেন এই যে বোম একটা লাগলো, মাইনাস হয়ে গেছে কিন্তু। এইভাবে সিম্পলভাবে আমি 3টা মাইনাস করে দিই। 3টা মাইনাস করে দেখা যায় আপনারা আরও লাইভ কীভাবে পাবেন। তো দেখেন আমি একদম নিচে ছেড়ে দিলাম, তো একদম নিচে আসলে কিন্তু মাইনাস হয়ে যায়। তো আমি আবারও মাইনাস, তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমার লাইভ টিনটা শেষ হয়ে যাওয়ার পরে এখানে আবার একটা অপশন আসছে যে 5 টাকা দিয়ে আমার 1000 লাইভ কিনতে হবে। তো এখানে মজার বিষয় হচ্ছে আপনি 1000 লাইভ কিনলে এটা কিন্তু শুধু আজকের জন্য না, আজ থেকে যে কয়দিন খেলবেন এরকম 1000 লাইভ দিয়ে আপনি কিন্তু চাইলে আজকে যদি চেষ্টা করে না পারেন তাহলে আগামীকালও চেষ্টা করতে পারছেন, তারপরে পারতেছেন। তো 1000 লাইভ কিন্তু অনেক। তো এইভাবে কীভাবে কিনবেন আমি সেটা দেখা, এখানে ক্লিক করলেন। তো 5 টাকা এখানে আপনার এই বিকাশ পিনটা দিয়ে দেবেন। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা দিয়ে কন্টিনিউ এখানে লেখা থাকবে। তো কন্টিনিউ ক্লিক করার পর আমার আসলে ব্যালেন্স নাই, যার কারণে দেখাচ্ছে যে লেনদেনে ব্যর্থ হয়েছে, পরিমাণ ব্যালেন্স নাই। তো এটা দেওয়ার সাথে সাথে আপনারা 1000 পয়েন্ট পেয়ে যাবেন। সেই পয়েন্ট দিয়ে আপনারা আজকে না চাইলে আগামীকালও খেলে দেখতে পারবেন। তো এটা কীভাবে দেখবেন যে কয়জন খেলছে আর কী করছে, তো সিম্পলভাবে এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই লিঙ্কটায় আপনার চলে আসবেন। তো এখান থেকে যে লিঙ্কে ক্লিক করবেন, তো লিঙ্কে ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার ব্রাউজারটি সিলেক্ট করে দিই। তো এই যে দেখেন ব্রাউজারটি এখানে দেখতেছেন বিজয়ের নামের তালিকা। তো এখানে কিন্তু নাম চলে আসবে সবার, এই যে 15 দুপুর 1টার সময় এখানে দেখতে পারবেন লিস্ট চলে আসবে। তো সেই লিস্টের ভিতর যাদের যাদের নাম থাকবে প্রথম 100 জন পাবে এখান থেকে 100 টাকা করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।